ডাক প্লেগের ভ্যাকসিনটা বেসিক্যালি 1 ml করে দিতে হয়। তো এই ভ্যাকসিনটা দিতে হয় হচ্ছে বুকের যে মাংসটা মাসলটা সেখানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই বার্ডস ক্যানভাস। আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। আজকে আমাদের বার্ডস ক্যানভাসে যে হাঁসগুলো আছে, ধবধবে সাদা রঙের চীনা হাঁস এবং সাদা রঙের যে রাজহাঁস, এই সবগুলো হাঁসকে ডাক প্লেগ রোগের ভ্যাকসিনটা আমরা প্রয়োগ করব। তো ভ্যাকসিনটা কিভাবে প্রয়োগ করতে হয়, কতটুকু প্রয়োগ করতে হয় বিস্তারিত আপনাদেরকে দেখাবো। এই যে এটাতে আইস নেওয়া হয়েছে, আইসের মধ্যে অনেকগুলো বোতল দেখতেছেন এখানে। তো এখানকার মধ্যে এই যে বোতলটা, যেটা ছোট্ট একটা কাচের শিশি, এইটার মধ্যেই বেসিক্যালি ডাক প্লেগ রোগের ভ্যাকসিনটা থাকে। এটার মধ্যে ছোট্ট একটা ট্যাবলেট আছে। ওই ট্যাবলেটটা হচ্ছে এই যে অন্য বোতলগুলোতে, এগুলোতে হচ্ছে ডায়োলেন্টগুলো আছে, এই ডায়োলেন্টের সাথে গুলে তারপরে হচ্ছে হাঁসকে প্রয়োগ করতে হয়। নর্মালি মেডিকেল শপগুলোতেই এই সিরিঞ্জটা পাওয়া যায়। তো নতুন একটা সিরিঞ্জ আমরা নিব। এগুলোতে কিন্তু ডায়োলেন্ট আছে। তো এই ডায়োলেন্ট একটাতে কতটুকু আছে সেটা কিন্তু এটার গায়ে লেখা নাই, যে কারণে আমার এখন মেপে নিতে হবে। টোটাল আমরা হচ্ছে গিয়ে 100 ml ডায়োলেন্ট মেপে নিব। আসলে অত ঝামেলা হইতো না যদি এই বোতলটার গায়ে লেখা থাকতো যে এটা কত ml এর ডায়োলেন্ট। তাতে 15 ml থাকে। তো সেই হিসেবে এখানে আমরা 1 2 3 4 5 6 6 15 90 ml অলরেডি এই পাত্রে নিয়েছি। আর এখান থেকে 5 ml আমার সিরিঞ্জে নিয়ে নিলাম, আর বাকি 10 ml এখানে ঢেলে দিলাম। তাহলে 100 ml হয়ে গেছে অলরেডি। এইটুকু ডায়োলেন্ট আমাদের ফেলে দিতে হবে, এইটুকু আর কোনো কাজেই লাগানো যাবে না। তো এখানে এটা বাইরে ফেলে দিলাম। এখন দেখেন ডায়োলেন্ট সহ এই পাত্রটাও কিন্তু আমরা আইস কেজের মধ্যেই রাখছি। এইটা হচ্ছে মূল ভাইলটা। এই যে দেখেন এখানে এখানে লেখা আছে ডিপি ভ্যাক। এটা আসলে ফ্রিজ আপ করে রেখেছিলাম, তো যে কারণে এই লেবেলের লেখাগুলো উঠে গেছে পানিতে ভিজে ভিজে। একটুখানি ডায়োলেন্ট নিব প্রথমে, 1 2 ml যাই হোক নিলাম। নেওয়ার পরে ডায়োলেন্টটা আমি জাস্ট হচ্ছে এখানে পুশ করলাম। এই দেখেন অটোমেটিক্যালি এই ভাইলটা কিন্তু ওষুধটা টেনে নিল। এখানে একটা ছোট্ট ট্যাবলেট থাকে, সেটা কিন্তু ডাইলেন্টের সাথে গুলে গেছে। আমরা 1 2 বার এইভাবে আলতো করে ঢেকে নিলাম, খুব বেশি জোরে ঢাকা যাবে না। তো আমি কাজের সুবিধার্থে এইটার এই সিলটা খুলে ফেলবো। এটা খুলে জাস্ট এখানে ঢেলে দিব। এটা এই যে আমরা খুলে নিছি, সিলটা খুলে জাস্ট এই যে ওষুধটা এখানে ঢেলে দিলাম। পিস্তলের মতো যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ভ্যাকসিন গান। তো এই ভ্যাকসিন গান দিয়ে যে কোনো ভ্যাকসিন প্রয়োগ করাটা অনেক ইজি হয়ে যায়। তো দেখেন এটা লম্বা যে নিডেলটা, এটা আমরা হচ্ছে গিয়ে ভ্যাকসিন মেশানো যে পানির পটটা আছে এইখানে দিয়ে দিলাম। কয়েকটা পাঞ্চ করব আমরা। পাঞ্চ করলে জাস্ট হচ্ছে পানিটা এই ভ্যাকসিন গানের মধ্যে চলে আসবে। এখানে কিন্তু 1 ml ঔষধ লোড হয়ে আছে। তো এই যে দেখেন আমরা প্রথমে হাতের কাছে যেটাকে পাইলাম সেটাকেই ধরে নিলাম। এটা হচ্ছে আমাদের ফিমেল মাস্কুবি হাঁসটা। ডাক প্লেগের ভ্যাকসিনটা বেসিক্যালি 1 ml করে দিতে হয়। তো এই ভ্যাকসিনটা দিতে হয় হচ্ছে বুকের যে মাংসটা মাসলটা সেখানে। এই যে বুকের যে কিলবুনটা, এই কিলবুনের যে কোনো এক পাশে আমরা হচ্ছে গিয়ে জাস্ট নিডেলটা প্রবেশ করাই দিব। হাঁসের এখানে পালক বেশি, অনেক ঘন পালক, যে কারণে একটু সময় লাগতেছে। এই যে দেখেন নিডেলটা, ছোট্ট একটা নিডেল আমরা ইনসার্ট করে নিছি। এই যে মাংসের মধ্যে আমি প্রবেশ করাইলাম, একটা পাঞ্চ করলাম, পাঞ্চ করে এটা টেনে বের করে ফেললাম। 1 ml ওষুধ কিন্তু এটার মধ্যে দেওয়া হয়ে গেল। এটাই হচ্ছে গিয়ে ডাক প্লেগের ভ্যাকসিন। প্রত্যেকটা হাঁসকে 1 ml করে এভাবে বুকের মাংসে প্রবেশ করাইতে হবে। তো ডাক প্লেগের ভ্যাকসিন প্রয়োগের ক্ষেত্রে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গিয়ে বয়স। কতদিন বয়সে ডাক প্লেগের ভ্যাকসিনটা আমরা প্রয়োগ করব। হাঁসের বয়স 20 দিন পার হইলেই ডাক প্লেগের ভ্যাকসিনটা প্রয়োগ করা যায়। আর আমরা যে ভ্যাকসিনটা প্রয়োগ করা এখানে দেখাচ্ছি, তো এটা হচ্ছে গিয়ে সরকারি ভ্যাকসিন। সরকারি উপজেলা প্রাণী সম্পদ অফিসে এই ভ্যাকসিনটা পাওয়া যায়। এটা বানায় হচ্ছে LRI, অর্থাৎ লাইভ স্টক রিসার্চ ইনস্টিটিউট, মহাখালী। হয়ে গেল। পলোর মধ্যে আমাদের যে মাস্কুবি হাঁসের বাচ্চাগুলো, লাস্ট ব্যাচে আমরা যে বাচ্চাগুলো পাইছি 9টা বাচ্চা, সেই 9টা বাচ্চাকে এখানে আটকে রাখছে আগেই, যাতে ভ্যাকসিন দেওয়াটা
সহজ হয় আমাদের জন্য। তো বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ কিন্তু ভালোই বড় হচ্ছে, মাশাল্লাহ। তো আমরা হচ্ছে কি এখন এগুলো সহ আমাদের যতগুলো রাজহাঁস আছে তাদেরও ভ্যাকসিন দিয়ে দিব। তো হাঁসের বয়স 20 দিন পার হইলে যে কোনো বয়সে এই ভ্যাকসিনটা দেওয়া যায়। আর ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে 1 ml সব হাঁসের জন্যই, বড় হোক আর ছোট হোক। এই যে দেখেন কিউট কিউট বাচ্চাগুলাকে মাশাল্লাহ ভ্যাকসিন দিয়ে দিচ্ছি। কারণ এর আগে আমাদের বার্ডস ক্যানভাসে কিন্তু অনেকগুলো হাঁস নষ্ট হয়েছে এই ডাক প্লেগ রোগের কারণে। আমাদের কিন্তু ভাইরাস ধরে ফেলছিল। এই জন্য আমরা হচ্ছে আগে থেকেই এবারে সতর্ক হয়ে নিচ্ছি, সবগুলো হাঁসকে ভ্যাকসিন করে দিচ্ছি। আর ডাক প্লেগের ভ্যাকসিনটা কিন্তু প্রতি 6 মাস পরে পরে করতে হয়। মানে এই যে একবার দিলেন, একবার দেওয়ার আবার 6 মাস পরে আবার দিতে হবে। আর আরেকটা প্রশ্ন অনেকে করতে পারেন যে এটাকে কেন বরফের মধ্যে রাখতে হবে। আসলে ভ্যাকসিনটা কিন্তু জীবন্ত একটা অণুজীব। আমরা এক কথায় বলতে পারি ভ্যাকসিনটা একটা অ্যান্টিভাইরাস। ভাইরাসের বিরুদ্ধে কাজ করবে এরকম অ্যান্টিভাইরাস। তো এই ভাইরাসটা যাতে মরে না যায় সেজন্য কুল চেইন মেনটেন করতে হয়, ঠান্ডা জায়গায় রাখতে হয়, যে কারণে এটা ফ্রিজে সংরক্ষণ করতে হয়। এবং প্রয়োগের সময়ও যাতে এটা সঠিক তাপমাত্রায় প্রয়োগ করা যায় সেজন্য আমরা হচ্ছে আইস কেজে আইস নিয়ে এরকম একটা ভ্যাকসিন গান দিয়ে এই ভ্যাকসিনটা প্রয়োগ করে নিচ্ছি। এই দেখেন বুকের এই যে কিলবুনটার ডানে অথবা বামে একটু পালক আমরা সরিয়ে নিয়ে জাস্ট হচ্ছে নিডেলটা প্রবেশ করাই দিলাম, একটা পাঞ্চ করে দিলাম। রাজহাঁসগুলো এদেরকেও ভ্যাকসিন এখন দিয়ে দেব। আমাদের কিন্তু এর আগে কিংকং ছিল, রাজহাঁস দুইটা ছিল, একটার নাম ছিল কিং আর একটার নাম কং। অনেকেই বিষয়টা জানেন, অনেকে জানেন না। কারণ অনেকে হচ্ছে মাঝে মাঝে ভিডিও দেখেন, মাঝে মাঝে দেখেন না। যারা কন্টিনিউ দেখেন তারা কিন্তু জানেন যে কিংকং কিন্তু ভাইরাসে এফেক্টেড হয়েছিল। তো ওই সময় আমাদের বেশ কিছু হাঁস কিন্তু নষ্ট হয়েছে। তো কিংকংয়ের পরে আমাদের হচ্ছে এই বাচ্চাগুলা, এই ব্যাচে যেগুলো, এগুলোর মধ্যে থেকেও কিন্তু অনেকগুলো বাচ্চাই নষ্ট হয়েছিল। তো আলহামদুলিল্লাহ এখন এগুলো বিশাল বড় সাইজ হয়েছে। আশা করতেছি আমরা এই সিজনে এগুলো থেকে ডিম পাবো, বাচ্চা পাবো। এগুলো সবগুলো যেহেতু সাদা রঙের, আমরা হচ্ছে যে এইটাকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে সেটাকে এখান থেকে সরাই দিব, ওই ঘরের মধ্যে আটকে রাখবো। এই যে আমাদের কুদ্দুস চাচা, চাচা দেখেন কিভাবে একটাকে ধরছে, দুই ডানায় ধরে দাঁড়ায় আছে রোবটের মতো। চাচা নিয়ে আসেন, নিয়ে আসেন। এটা সম্ভবত ফিমেল। চাচা ধরতে ভয় পাইতেছে। আইডিয়া করলে ও যা আইডিয়া করছে আমিও তাই করছি, আর একটু বড় হলে বোঝা যাবে। ওজন ভালো হয়েছে মাশাআল্লাহ, এগুলোকে 3 কেজির উপরে গেছে, 4 কেজি হবে মাশাআল্লাহ। ভ্যাকসিন গান দিয়ে ভ্যাকসিন প্রয়োগ করাটার এইটাই বিশেষ সুবিধা যে ভ্যাকসিন দিতে সময় লাগে না। আমি তো জাস্ট হচ্ছে আপনাদেরকে বিষয়টা দেখাচ্ছি এবং বোঝানোর জন্য আস্তে আস্তে প্রয়োগ করতেছি। তো ভিডিও না বানাইলে এতক্ষণ কিন্তু এরকম 100 হাঁস ভ্যাকসিন দেওয়া হয়ে যেত অলরেডি। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা হাঁস লালন পালন করেন তারা অবশ্যই হাঁসকে ডাক প্লেগের ভ্যাকসিনটা দিয়ে নেবেন। ডাক প্লেগের ভ্যাকসিনটা কিন্তু দেওয়া অত্যন্ত জরুরি, কারণ এটা হাঁসের খুবই ফেটাল একটা ডিজিজ, ভয়াবহ একটা ডিজিজ। এই ডিজিজটা হলে কিন্তু হাঁসের মর্টালিটি মোটামুটিভাবে বলা যায় 100%। হাঁসের জন্য আরেকটা ভ্যাকসিন দিতে হয়, সেটা হচ্ছে ডাক কলেরা। নেক্সট টাইম আমরা যখন আমাদের বার্ডস ক্যানভাসের হাঁসগুলোকে ডাক কলেরার ভ্যাকসিন দিব তখনও বিস্তারিত আপনাদেরকে দেখাবো। সুপ্রিয় দর্শক, এখন আমরা ভ্যাকসিন দেওয়াটা শেষ করে নেই, ভিডিওটা এখানেই শেষ করছি। কারণ এখন কথা বলতে গেলে ভ্যাকসিন দেওয়াটা আরও দেরি হয়ে যাবে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।